আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব একটি ড্রাগন বাগানে, আর আপনাদেরকে দেখাবো ড্রাগন চাষ পদ্ধতির শুরুর গল্প, যেখানে থাকবে বিঘা প্রতি খরচ, কিভাবে চাষ শুরু করবেন, সম্ভাবনা কতটুকু, আর এই চাষে লাভ কেমন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি আলিমুর রেজা, ফ্লাইং বার্ড চ্যানেলের পক্ষ থেকে। গ্রামের মন জোড়ানো মেঠো পথ বেয়ে আমরা ছুটে চলেছি আমাদের গন্তব্যে। আজকের পর্বটির ভিডিও ধারণ করা গত 7ই মার্চ 2021 সালে। আগে থেকেই বাগানে উপস্থিত ছিলেন আমার মিয়া ভাই মোহাম্মদ আনিসুর রহমান লিটন ও বড়দোলা ভাই মোহাম্মদ আলাউদ্দিন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি একটি ড্রাগন বাগানে। ড্রাগন ক্ষেত আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বিশাল এরিয়া জুড়ে শুধু ড্রাগনের আবাদ। যদিও এখন ড্রাগন ফল হওয়ার মৌসুম না, তো যখন মৌসুম হবে এখানে ফুল হবে, ফল হবে। আমরা চেষ্টা করব আরেকবার আসার এবং আপনাদেরকে ভিডিও আকারে করে আপনাদেরকে দেখানোর। তো আমরা এখন আসছি এই ড্রাগন বাগানটা কেমন দেখতে, এখানে কী ধরনের আবাদ হয়, একটা খেতে আবাদ করতে বিঘাপতি কত খরচ হতে পারে, কী ধরনের ইনকাম হয়, এই বিষয়ে বিস্তারিত জানবো একজন আবাদকারীর কাছ থেকে। তো আমরা আপনাদের নিয়ে আসছি এখন এখানে। আর এটা হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার বাথানগাছি গ্রামের একটি ড্রাগন ক্ষেত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল এরিয়া এবং পুরো এরিয়া জুড়েই হচ্ছে ড্রাগনের আবাদ। এখন আমরা ড্রাগন চাষ পদ্ধতি, খরচ ও সম্ভাবনা নিয়ে বিস্তারিত তথ্য জানব একজন ড্রাগন চাষি ও আমার বড় ভাই মোহাম্মদ আনিসুর রহমান লিটনের কাছ থেকে। হ্যাঁ, এখানে মোট কত বিঘা আবাদ আছে এই ড্রাগনের? 13 বিঘা জমি। 13 বিঘা জমির আবাদ। আচ্ছা, আমি যে কিছু পার্থক্য দেখছি, যেমন এখানে লম্বা লম্বি বান সিস্টেম করে, তারপরে রড দিয়ে, তার দিয়ে, তারপরে বাইসাইকেলের টায়ার দিয়ে করা। আর এটা দেখছি পিলার দিয়ে উপরে মোটরসাইকেল বা ওই যে ইজি বাইক বা সিএনজির টায়ার দিয়ে করা। তো এই পার্থক্য করার সুবিধা কি বা কারণ কি? এইটাই খরচ কম, সাশ্রয়। এটা পিলার দিয়ে ফিতে এ পর্যন্ত পরিচর্যায় 10 মাসে বিঘায় 2 লাখ টাকা খরচ হয়েছে। আর এইটাই তার দিয়ে বান দিয়ে এটাই খরচ হয়েছে 3 লাখ টাকা করে বিঘাপতি। আমরা যে পরিচর্যা করেছি ব্যাপক খরচ করছি, যার কারণে আমাদের দ্রুত 10 মাসে গাছ হয়ে গেছে ভালো। আচ্ছা, এই গাছ লাগানোর পরে কতদিন পর্যন্ত হচ্ছে আপনার ফল দিতে সময় লাগে? আমাদের বয়স 10 মাস, তাহলে এই চৈত মাসে ধরবে, তাহলে 11 মাসের মাথায় ধরবে। 11 মাসে ধরলি 1 মাস লাগবে হলে মাল বইটনে হতি, তাহলে পরিপক্ক 1 বছর পুরো লাগবে। আচ্ছা, এখন নর্মালি আমরা যে সমস্ত আবাদ দেখি, যেমন ধান 3 মাসের মধ্যেই আবাদ হয়ে গেল, উঠে ফেললাম, শেষ। কলা গাছ একবার কলা দিয়ে ফেললো, কলা শেষ। তো এই আবাদ মানে আপনি যখন একবার করলেন, কতদিন পর্যন্ত ফল দিবে? এর কেউ বলে 20 বছর, কেউ বলে 15 বছর, কেউ বলে 50 বছর। এখন বাস্তবে না গেলে তার আছে না, মানে পর্যায়ক্রমে চলতেই থাকবে, আবাদ হতেই থাকবে। এই পুরাতন ডুগা কেটে ফেলে দিতে হবে, আবার নতুন ডুগা রাখতে হবে, এইভাবে পর্যায়ক্রমে চলবে। আচ্ছা, এটা কি বছরে একবারই হয় নাকি বছরে কয়েকবার? 6 মাস বছরে। বছরে 6 মাস ফল হবে, আবার 6 মাস গ্যাপ থাকবে। শীতকালে হয় না, শুধু গরমকালে হয়। এখন আমরা যেটা জানি যে ড্রাগন আবাদ হচ্ছে, এটা ভালো দাম, অনেক দাম। বর্তমানের বাজার মূল্য কত, মানে প্রতি কেজি কত করে বিক্রি হয়? গত বছর তো কারণে আমফান ঝড়ে ক্ষতি হয়েছে, মাল বেশি হয়নি। আবার করোনার কারণে বাজার দাম কম গিয়েছে, 300 250 এমন বিক্রি হয়েছে প্রতি কেজি। এই 1 বিঘে জমিতে কত কেজি হতে পারে বা কত মন হতে পারে, এমন কোনো আইডিয়া আছে? যতটুকু আইডিয়া নেই, পিলার প্রতি যদি এবারে দেখা যাচ্ছে 10 কেজি করে মাল ভাঙা যায়। হ্যাঁ, একবারে তো হবে না, 9টা কি 10টা ভাঙা যাবে। 10 কেজি মাল ভাঙা গেলি এবারে 200 টাকা কেজি বেচা যায়। তাহলে এক সিজনে বিঘেতে কত আবাদ আসতে পারে, কত টাকা আসতে পারে? তাহলে 200 করে কেজি হলে 10 20 2000 টাকা পিলার প্রতি যদি আসে, ঠিক না? এইটাই হচ্ছে 300 পিলার আছে।
1.5 বিঘা অংশ এই যে পার্টিশন টায়ার আলাদা, 1.5 বিঘায় দেখা আছে আমার খরচ হয়েছে 3 লাখ টাকা। এই 1.5 বিঘায় যদি আমার 6 লাখ টাকা আসে, আশা করা যায় পাবো বছরে 6 লাখ টাকা, বছরে 6 লাখ টাকা, এবং 10 বছর যদি থাকে তো ওইভাবে প্রতি বছর আগামীতে আরো মাল হতে পারে। তবে যদি কখনো বেশি হয় বা বাড়ে বা কমে, আগামীতে মাল বেশি হবে। এরপরে এই বছর 10 কেজি এর মাল পিলার প্রতি আমি পাই এই সিজনে, তাহলে আগামীতে আমি 20 কেজি করে পাবো। তাহলে আরো বেশি ইনকাম, বেশি ডবল হবে। বা প্রাইস এরকম নাও থাকতে পারে, দেখা গেল এই বছর যা হয়েছে সামনের বছর কমতেও পারে, বাড়তেও পারে, সেক্ষেত্রে ইনকামের টাকার হারটাও বেশি কমতে পারে, সম্ভাবনাই বেশি ফলের, যেহেতু মানুষ বেশি আবাদ করছে আর মালটা বেশি আসবে, আগামীতে ডবল হবে। এটা হচ্ছে পিলার, এক একটা পিলার, এই এক একটা পিলার থেকেই মূলত এই ইনকামটা বা এখানে যে ফলটা হবে তার ক্যালকুলেশন করা হচ্ছে। তো এই পিলার থেকে ইনকাম আসবে। আর যেখানে বান আছে, এখানে বানের ক্যালকুলেশনটা কিভাবে হয়? বানের ক্যালকুলেশনটা করা অনেক ব্যাপার, আরো বেশি কঠিন, কারণ গাছ বিঘায় আছে পিলারে গাছ ধরছে 1000 বিঘায়, আর এইখানে ধরছে 3000, তাহলে মূলত ফলও তো 3 ডবল হবে। তো এখানে আরো বেশি ইনকাম হওয়ার সম্ভাবনা, অর্থাৎ এখানে বান করা যেখানে, এখানে ইনকাম বেশি হবে আর এখানে ইনকামটা একটু কম হবে। গাছের চারাগুলো আপনারা কোথা থেকে পান, কিভাবে পান? আমরা এই চারাগুলো বাইরে বিভিন্ন জায়গা থেকে কিনা, এই বাংলাদেশের কোথা কোথা থেকে কিনা? কিনা আছে তিলেপুরি থেকে, কিনা আছে বর্ডার সীমান্তে, তারপরে কিনা আছে পাতবিলে, চৌগাছার এই সাইডে, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা। এখন যদি আপনারা নতুন একটা বাগান করতে চান, এখান থেকে এখন আমাদের যে চারা, এখন আমরা 20-50 বিঘা চারা দিতে পারবো। এটা হচ্ছে গাছের চারা, অর্থাৎ এখানে এই যে গাছের ডাল হয়, এই ডালগুলো কেটে কেটে বা পাশের অংশ, এই যে অংশটা আছে এরকম, এগুলো কেটে মাটিতে পুঁতে দেওয়া হয়, দেওয়ার পরে এইভাবে চারা হয়, তাই তো? এবং এই চারাগুলো অন্য জায়গায় লাগালে আবার হবে। আর যদি চারা বিক্রি করা হয়, তো প্রতি চারা কত করে বিক্রি হয়? চারা আমরা 15 টাকা পিস কিনিলাম, 25 টাকা, 20 টাকা, যেখান থেকে যেমন। তাই এই বছর চারার দাম কম, আমদানি যেহেতু হয়ে গিয়েছে, চারার দাম কম, চারা মানে 1-10 টাকা করে বেচা যাচ্ছে, 10 টাকা পিস। এখানে ইনভেস্টমেন্টের মধ্যে মূল যে ইনভেস্টমেন্ট, চারা কেনা, চারা লাগানো, তারপরে যে দেখতে পাচ্ছেন যে এখানে পিলার, সিমেন্টের পিলার, এই পিলারটা করা লাগে প্রত্যেকটা গাছের সাথে। আর একটা গাছের চারিপাশে মানে 5টা করে গাছ দেওয়া আছে, নাকি 4টা-5টা এরকম গাছ দেওয়া আছে। তার উপরে যখন এই ড্রাগনটা বড় হয়ে এই পর্যায়ে আসবে, তখন কিন্তু এখানে প্রত্যেকটা পিলারের মাথায় একটা করে টায়ার দেওয়া লাগে। এই টায়ারগুলো কত করে কিনেন আপনারা? টায়ারগুলো আগে কিনলাম 50 টাকা, পরে দাম বেড়ে গেল 70 টাকা পিস নিল। 70 টাকা পিস। আবার ওই রড আছে ভিতরে, 2টা রড ঢুকানো, এটা আবার চারিপাশে এই যে রড ঢুকিয়ে দেওয়া আছে যেন ওই টায়ারটা মজবুত ভাবে দাঁড়িয়ে থাকে। তো এতক্ষণ যার সাথে আমরা কথা বললাম, উনি কিন্তু আমার মিয়া ভাই, মানে আমার ভাইয়ের এই সব বাগান, এই আবাদ। তো ভাইয়ের আবাদ দেখতে আমরা এসেছি এখানে মূলত। তো আজকে আমরা ড্রাগন বাগান দেখলাম, এর পরবর্তীতে আমরা ভাইয়ের আরও আবাদ আছে, যেমন হচ্ছে পেয়ারা বাগান, তারপরে কুলের বাগান, তারপরে হচ্ছে সিডলেস লেবুর বাগান, এগুলো পর্যায়ক্রমে ঘুরে দেখব। আর ভাই এখানকার অনেক বড় চাষি আসলে। আর আমরা চাকরি করে কি ইনকাম করি, কি অর্থ উপার্জন করি, তার বেশি ইনকাম হচ্ছে এই চাষাবাদ থেকে। যার হিস্ট্রি বা যার বক্তব্য শুনে আপনারা বুঝতে পারলেন যে এখন চাষ কত লাভজনক হয়েছে। যদি এখানে পরিশ্রম আছে, কষ্ট আছে, তারপরেও তো এখানে স্বাধীনতা আছে, ফ্রিডম আছে। ভাইয়ের সাথে এই চাষে সহযোগিতা করে সাজন, আমার ভাইয়ের বড় ছেলে, এর আগেও অনেক ভিডিওতে দেখিয়েছি। আর সবথেকে মজার বিষয় হচ্ছে যে সাজন কিন্তু পড়ালেখা করছে, যশোরের সিটি কলেজে অনার্স পড়ছে ফাইনাল ইয়ারে। আর তার পাশাপাশি ভাইয়ের কাজে সহযোগিতা করে, এবং সেও এক পর্যায়ে হয়তো চাষিই হবে, চাকরি বাকরি করে আর কি হবে, চাষি করবে, সমস্যা কি। আমিও এসে হয়তো কোনো সময় চাকরি ছেড়ে ভাইয়ের সাথে লেগে যেতে পারি। এখানে ভালো লাগা, অনেক ভালো লাগা, অনেক স্বাধীনতা, নিজেদের জন্য কিছু করা। বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি মিয়া ভাইয়ের ড্রাগন বাগান থেকে। দেখা হবে অচিরেই ড্রাগন চাষের দ্বিতীয় পর্ব নিয়ে একই স্থানে। ততদিন ভালো থাকবেন, আর ফ্লাইং বার্ড চ্যানেলের সাথে থাকার জন্যে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকে আমাদের ভিডিও দেখছেন, আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাগান থেকে ফল তোলা এবং বিক্রির প্রক্রিয়াটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। আমরা এখন গাছ থেকে একটা ফল কাটবো, কেটে এটা খেয়ে দেখবো যে কেমন সুস্বাদু এবং এর ভিতরে কেমন দেখতে, সেটাও আপনাদেরকে একটু দেখাবো। এটা হচ্ছে ড্রাগন ফল, এটা একটু মাঝারি সাইজের, এর থেকে বড় সাইজের অনেক ফল, অনেক ছোট সাইজের ফলও এখানে আছে। তো আমরা এখন এটা কাটবো আর কি।